தத்துமே தமம் துனியர் மாளிட்டுமே தை தத்துமாரி குணங்காய் தோமார் குரு நதி சிட்டு தை தக்காய் துமி தமாமாயன் துமி தமாமாயன் குருநர் சகுர் துமி நிச்சிலை பிஷர் சுஷ்ட துமி தமம் துனியர் மாளிட்டுமே தை தத்துமாரி குணங்காய் தோமார் குரு நதி சிட்டு தை தக்காய் তোমারি সৃষ্টি জিন ইনসান চত্তর সূর্য জমিন আসমান তোমারি সৃষ্টি জিন ইনসান চত্তর সূর্য জমিন আসমান সকলে তোমারি তসবি পরে সকলের খালিক তুমি নিখিলই বিশ্বের স্রষ্টা তুমি তমাম দুনিয়ার মালিক তুমি তাই তো তোমারি গুণগান গাই তোমার করুণা দেখেছে তাই তাকাই নদীর ঢেউ যেন ডাকে তোমায় উড়ন্ত পাখিরাও গান গেয়ে যায় নদীর ঢেউ যেন ডাকে তোমায় উড়ন্ত পাখিরাও গান গেয়ে যায় তোমায় পেয়েছে যে সেই ধন্য ধন্য সেই ভূমি নিখিলই বিশ্বের স্রষ্টা তুমি তমাম দুনিয়ার মালিক তুমি তাই তো তোমারি গুণগান গাই তোমার করুণা দেখেছে তাই তাকাই নিখিলই বিশ্বের স্রষ্টা তুমি তমাম দুনিয়ার মালিক তুমি তাই তো তোমারি গুণগান গাই তোমার করুণা দেখেছে তাই তাকাই তুমি তোমায়ান করুণার সাগর তুমি নিখিলই বিশ্বের স্রষ্টা তুমি তমাম দুনিয়ার মালিক তুমি তাই তো তোমারি গুণগান গাই আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।